কালী পুজোর পর থেকেই বাতাসে একটা শীতের আমেজ চলে এসেছে। সেই সঙ্গে বাজারে চলে এসছে শীতের সবজি। বিনস আর ক্যাপসিকাম আলু দিয়ে এত সুন্দর একটা যে সবজি রান্না হতে পারে, না খেলে তোমরা বুঝতেই পারবে না। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি এখানে অল্প কিছু বিনস নিয়ে নিয়েছি। এখানে 200 গ্রাম বিনস আছে, একটা বড় সাইজের ক্যাপসিকাম আর 4টে আলু। সবগুলোকে আমি ধুয়ে রেখেছি। এবার এগুলোকে লম্বা করে কেটে নেব। প্রথমে আমি বিনসটা কেটে নিচ্ছি। এইভাবে বিনসগুলো সবকটা কেটে নেব, সঙ্গে ক্যাপসিকাম আর আলু। দেখো বিনসগুলো কিভাবে কেটেছি। ক্যাপসিকামগুলোকেও কিন্তু লম্বা লম্বি কেটেছি, আর আলুগুলোকেও। এবার একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য হাফ চামচ আমি গোটা জিরে, গোটা ধনে, হাফ চামচ মৌরি, অল্প কিছু গোলমরিচ, 2টো শুকনো লঙ্কা, দারচিনি শুকনো খোলায় রোস্ট করে নেব। ভাজা মশলার গন্ধ ছাড়লে সেটাকে একটা পাত্রে ঢেলে রাখব। এবার নিয়ে নিচ্ছি অল্প কিছু, প্রায় 15-20টা মতন বাদাম, চিনে বাদাম। এটাকেও হালকা করে রোস্ট করে নেব। রোস্ট করে একসঙ্গে ওই মশলার সঙ্গে ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে রাখবো। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হলে জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। জিরেটা রং ধরলে দিয়ে দিলাম সেই আলুগুলো। আলুটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনস। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবার নাড়াচাড়া করে নেব। এগুলো একটু ভাজা হোক। বিনসটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম আর বিনসটা একসঙ্গে দিইনি। ক্যাপসিকাম যেহেতু নরম, তো একসঙ্গে দিলে কিন্তু একদম গলে যেত। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে ভাজবো। ঢাকা খুলে নিলাম। প্রায় ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই। এবার ওই গুঁড়ো করে রাখা বাদাম আর মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো মশলাটা দেওয়ার ফলে এটা কিন্তু খুব ড্রাই হয়ে গেছে, এতটাই শুকনো যে পোড়া লেগে যেতে পারে। তাই সামান্য 3-4 চামচ আমি জল দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার একটু সামান্য হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রেখেছি কিছুক্ষণ। দেখো এটা হয়ে গেছে। আলু বিনস সব সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব। সার্ভিং প্ল্যাটারে এটা সার্ভ করে দিলাম। দেখো কি সুন্দর হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। রুটি, পরোটা, লুচি যার সঙ্গেই খাবে অসাধারণ লাগবে। ভালো থেকো তোমরা।